to me in colors, my soul answers in music, quoted famously by Rabindranath Tagore. The world is indeed living through perhaps the most destructive pandemic in the history of mankind, gripping the entire world in fear and fatality. These are indeed challenging, trying times, where hosting a virtual program has almost become the temporary norm. These programs, however, have helped members stay connected and also have helped to improve their personal and social well-being. Good evening, ladies and gentlemen. On behalf of the Bengal Club, I would like to welcome all of you to an evening of Rabindrasangeet being performed live all the way from USA by the one and only Shreya Guhatakurta. I would like to thank our sponsors, Basu Foundation for the Arts, and our co-sponsor, Lopchu, for having made this possible. Shreya was born into a family of renowned musicians. She is the daughter of well-known film and television actress Sashwati Guhatakurta and Sri Bishu Guhatakurta. She lent her voice at the tender age of 6 as a playback artist for the film Deepar Prem. At the age of 15, she was a playback singer for the national award-winning film Anturdhon, directed by the late Tapun Sinha. She is the granddaughter of late Shubho Guhatakurta, founder of the two of the most renowned Rabindrasangeet institutions in Kolkata, Gito Bitan and Dukkhini. She continued her learning process from her paternal uncle, Sri Shudeb Guhatakurta, and the present principal of Dukkhini. Shreya was greatly influenced and taught by legends of Rabindrasangeet like the late Suchitra Mitra and none other than the late Konika Bandyopadhyay. She has performed in concerts with veterans like late Soumitra Chattopadhyay, Aparna Sen, Dhritiman Chatterjee and Farooq Sheikh. She has performed all over the world and has got many CDs to her name. She has recorded an incredible 800 songs for Tara Music and has won critical acclaim for her performance in Tagore dance dramas like Shama, Chandalika and Chitrangoda. She was awarded the Shamal Sen Smriti Purushkar for her outstanding contribution in the world of music and culture, and she was awarded by Radio Big FM in Kolkata as the best singer in the Rabindrasangeet category for the year 2011. One of the most popular Rabindrasangeet singers of this generation, her musical style has been compared with that of late Konika Bandyopadhyay, and she is noted for her ability to bridge the gap between classical old style gharana and new age presentation. Even during times like these, sometimes music is perhaps the only medicine one's heart and soul needs. So, ladies and gentlemen, as they famously say, the show must go on. Let us extend a warm welcome to the extremely talented and beautiful Miss Shreya Guhatakurta, live all the way from the United States of America. Over to you, Shreya. Shobbai bhalo thakbin, shusto thakbin. সুপ্রভাত, সুদূর আমেরিকা থেকে যুক্ত হয়েছি আজকে এই একটি অনুষ্ঠানে, বেঙ্গল ক্লাব থেকে সরাসরি দেখানো হচ্ছে, স্ট্রিমড হচ্ছে। আর থ্যাংক ইউ সো মাচ নন্দিনীদি ফর গিভিং মি দ্যাট ওয়ান্ডারফুল ইন্ট্রোডাকশন। যদিও সাউন্ডের একটু সমস্যা ছিল, I think technology doesn't always come to one's aid. Video te onek shomoy stream korte ektu somoshya hoy. Asha korchi amar darshok bondhu, shrota bondhuder
আমার গান শুনতে অসুবিধা হবে না। তারপরেও যদি হয় আপনারা একটু ফেসবুকে বা ইউটিউবে জানাবেন আপনাদের মতামত, আর আমার টেকনিক্যাল টিম যারা এই মুহূর্তে কলকাতায় তারা হ্যান্ডেল করছে তারা আমাকে জানাবে। যারা অর্গানাইজ করছেন বেঙ্গল ক্লাবের কর্তৃপক্ষদের তাদের আমি একটু রিকোয়েস্ট করছি, যদি আমাকে একটু জানানো হয় ডান দিকে যে আমাকে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, তাহলে আমি অনুষ্ঠানে চলে যাব সরাসরি। সৌগতা বা গুরুদা যদি আমাকে একটু জানান প্রাইভেট চ্যাটে। আচ্ছা শোনা যাচ্ছে, গ্রেট। নন্দিনীদি তোমাকে অসংখ্য ধন্যবাদ আমি জানাই যে তুমি এত সুন্দর, ইউ টুক দ্য টাইম অফ, ইউর সাচ এ বিজি ডক্টর, তারপরেও আমি জানি তুমি এত গান ভালোবাসো। আই হ্যাভ বিন অলসো ইনফর্ম যে তোমার অপারেশন থিয়েটারে নাকি রবীন্দ্রসঙ্গীত নিয়মিত বাজানো হয়, আর ভেরি অফেন দ্য পেশেন্টস গেট টু হিয়ার মাই মিউজিক, সো আই এম ইটার্নালি গ্রেটফুল টু ইউ। আর কুণালদা আপনাকেও আমার অন্তরের কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে আজকে এত সুন্দর একটা ভার্চুয়াল প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। আর লাস্ট বাট নট দ্য লিস্ট আমাদের সকলের প্রিয় অমিত বাসু, অমিত দা তোমাকে অসংখ্য ধন্যবাদ। ইউ আর ইনস্টিটিউশনাল ইন ব্রিঙিং মি টুডে ইন ফ্রন্ট অফ সো মেনি ভার্চুয়াল লাভলি অডিয়েন্স, আই ও ইউ আ বিগ ওয়ান ফর দ্যাট। আর সকল যারা দেখছেন, সকল দর্শক শ্রোতাদের আমার অন্তরের শুভেচ্ছা জানাই। 25শে বৈশাখ সদ্য গেছে, আমরা পালন করেছি, এবং রবীন্দ্রনাথের 160তম জন্মবার্ষিকীর সেলিব্রেশন হয়েছে সারা পৃথিবী জুড়ে। এই বছরটা একটু অন্যরকম, অতিমারির কারণে আমিও এখানে গৃহবন্দী, সকলেই আমরা লকডাউনে গৃহবন্দী অবস্থায় গান করছি, গান শুনছি, কিন্তু কিছু করার নেই। কিন্তু কিছু কিছু দিন হয় বছরের ক্যালেন্ডারে যেগুলো আমরা পালন না করে পারি না, যে যেভাবে হোক, সবসময় মঞ্চে নয়, সবসময় যে টিভির পর্দায় তাও নয়। আজকে যেরকম এখানে সুদূর আমেরিকা হিউস্টনে বসে আমি আপনাদের গান শোনাবার একটা সৌভাগ্য হয়েছে আমার বেঙ্গল ক্লাবের আমন্ত্রণে। অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ টু বাসু ফাউন্ডেশন অ্যান্ড ডোপচু ফর অলসো স্পন্সরিং দিস ইভেন্ট। আমি সরাসরি চলে যাই আমার গানে, নিবেদনে। আর যদি আপনাদের কোনো গানের পার্টিকুলার রিকোয়েস্ট থাকে, আমি অমিতদাকে অনুষ্ঠানের আগেই বলেছিলাম যে খুব একটা যে নির্ধারিত কোনো স্ক্রিপ্টে বা কোনো ফরম্যাটে আমি যাচ্ছি না, অনুরোধের আসরের মতো পরের 1 ঘন্টা আমরা গানে থাকব, আপনারাও আমার সাথে মনে মনে গান করবেন, আমি এটাই চাই। আর যদি কোনো অনুরোধ থাকে তাহলে ফেসবুকে জানিয়ে দেবেন, আমার টেকনিক্যাল টিম সেই আবদারগুলো আমার কাছে পৌঁছে দেবে, আমি নিশ্চয়ই চেষ্টা করবো সেগুলো শোনাবার। চলে যাচ্ছি আমার প্রথম নিবেদনে, রবীন্দ্রনাথের একটি বহুশ্রুত মুক্ত ছন্দের পূজা পর্যায়ের গান শোনাই। ধারে যেন সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে যাই যেন মন সকল গভীর আশা প্রভু তোমার কানে, তোমার কানে, তোমার কানে ধারে যেন মন সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে শীত মম জ
যখন যেথাকে সারা যেন দেশে তব ডাকে চিত্ত মম যখন থাকে সারা যেন দেশে তব ডাকে যত বাঁধন সব টুটে গো যেন প্রভু তোমার টানে তোমার টানে তোমার টানে ধারে যেন সকল ভালোবাসা প্রভু তোমার পানে তোমার পানে তোমার পানে বাহিরের ভিক্ষা ভরা থালি এবার যেন নিঃশেষ হয় খালি অন্তর মন গোপনে যায় ভরে প্রভু তোমার দানে তোমার দানে তোমার দানে হে বন্ধু মোর হে অন্তর তোর এই জীবনে যা কিছু সুন্দর সকল আজ বেঁচে উঠুক সুরে তোমার গানে তোমার গানে তোমার গানে ধারে যেন সকল ভালোবাসা প্রভু তোমার পানে তোমার পানে তোমার পানে রবীন্দ্রনাথের অসংখ্য গান পূজা পর্যায়ে, এবং এই পূজা পর্যায়ের গানগুলি আমার কাছে মনে হয় কিছুটা ইট ট্রান্সফর্মস ইউ ইন্টু আ স্পিরিচুয়াল ওয়ার্ল্ড মাচ বিয়ন্ড হোয়াট উই ক্যান পারহ্যাপস সি অর ফিল। আমরা অতি তুচ্ছ ক্ষুদ্র সহজ সরল মানুষ, আমাদের একটাই কাজ এই পৃথিবীতে কিছু কিছু আশ্রয় আমরা খুঁজি, এই যে কঠিন সময় দিয়ে আমরা সকলে পার হচ্ছি, সেই কঠিন সময় সেই দুর্যোগ কাটাতে সবচেয়ে বড় আশ্রয় আমার মনে হয় স্বয়ং রবীন্দ্রনাথ। তার কাছেই এবং তার জন্মদিনে এবং এই যে পুরো বৈশাখ মাস জুড়ে আমরা অনুষ্ঠান করে থাকি তাকেই স্মরণ করে, তারপরেও আমার মনে হয় যে 365 দিন রবীন্দ্রনাথকে আমরা খুঁজি কোনো না কোনো সময়ে। গীতবিতানের পাতা উল্টালে আমার মনে হয় যে কোনো ইমোশন, সুখ দুঃখ বিরহ বেদনা
সব কিছু আমরা পাই তার গানের মাধ্যমে। আজকে কিছু গান যেগুলি আমার খুব পছন্দের এবং কিছু কিছু রিকোয়েস্ট আমার কাছে করেছেন, যেমন অমিতদা কিছু গান রিকোয়েস্ট করেছেন, আমি আরেকবার বলি যে যদি কোনো রিকোয়েস্ট থাকে প্লিজ জানাবেন ফেসবুক বা ইউটিউবে, যেখানে আপনার অনুষ্ঠান হয়তো দেখছেন সরাসরি, সেগুলি আমার টেকনিক্যাল টিম আমাকে পৌঁছে দেবে নিশ্চয়ই। চলে যাচ্ছি আমার পরের নিবেদনে। এটি প্রেম পর্যায়ের একটি গান, রবীন্দ্রনাথের অরূপরতন নাটকের অন্তর্ভুক্ত। আমার খুব পছন্দের গান এবং এই গানটিও প্রথম সোনা মহাদির কাছে, কণিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে, যে গানগুলি উনি শিজ মেড দ্যাম অ্যাবসলিউটলি আনপ্যারালাল, আমি কেবল চেষ্টা করছি তারপরেও যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা করবেন। আহা তোমার সঙ্গে প্রাণে খেলা, আহা তোমার সঙ্গে প্রাণে বড় উতলা আজ পরান আমার খেলাতে হার মানবে কি আহা তোমার সঙ্গে প্রাণের খেলা, কেবল তুমি কি গো গান। রবীন্দ্রনাথের অসংখ্য গান আছে যেগুলি ওপার বাংলায় উনি রচনা করেছিলেন। কবি অনেকটা সময় জুড়ে তার জীবনে পূর্ব বাংলায় শিলাইদহে, বতীশ্বর এসব জায়গায় উনি সময় কাটিয়েছেন। তাকে পাঠানো হয়েছিল মহর্ষি দেবেন্দ্রনাথের আদেশে
যেহেতু উনি জমিদার বাড়ির একজন মানুষ ছিলেন, তাকে কিছু জমিদারি দায়িত্ব পালন করার জন্য। কিন্তু কবির মন আমরা জানি এক জায়গায় কখনোই বন্ধ হয়ে থাকতো না, এবং কাজ ডিউটি সমস্ত করার পরও কবির মন উড়ে যেত সেই পদ্মার বোটে, এবং সেই বোটে থেকে রবীন্দ্রনাথ অনেক অনেক গান কবিতা সব কিছু রচনা করেছেন, তার মধ্যে অন্যতম ছিন্নপত্রাবলী। এবং সেখানে অনেক চিঠি রবীন্দ্রনাথকে লেখেন তার প্রিয়জনকে, এবং অসংখ্য পছন্দের গান রচনা করেন। তারই মধ্যে একটি লোকসঙ্গীত আঙ্গিকে রবীন্দ্রনাথের বহুশ্রুত গান হৃদয়ের একুল অকুল দুকুল ভেসে যায়, এই গানটি আমি শোনাচ্ছি। হৃদয়ের একুল অকুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বারে, হৃদয়ের কুল কুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বারে, যেদিকে যে দেখি অগো সখী, যেদিকে যে দেখি অগো সখী, কিছু আর চিনিতে না পারি, উথলে নয়ন বারি, হৃদয়ের কুল কুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বারি, পরাণে পড়িয়াছে টান ভরা নদীতে আসে বান, পরাণে পড়িয়াছে টান ভরা নদীতে আসে বান, আজকে কি ঘোর তুফান সজনী গো, বাঁধো আর বাঁধিতে নারে, বাঁধো আর বাঁধিতে নারে, হৃদয়ে একুল অকুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বারে, কেন এমন হলো গো আমার এই নব যৌবনে, সহসা কি বহিল কোথাকার কোন পাবনে, আমার নব যৌবনে হৃদয় আপনি উদাস, মরমে কিসের হতাশ, জানি না কি বাসনা কি বেদনা গো, কেমনে আপনানি বাড়ি, কেমনে আপনানি বাড়ি, হৃদয়ের একুল অকুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বারে, হৃদয়ের কুল কুল দুকুল ভেসে যায়, হায় সজনী উথলে নয়ন বারে। কিছু কিছু রিকোয়েস্ট আসতে আরম্ভ করেছে, আমি নিশ্চয়ই শোনাবো। পরের গানটি, এটি আমার খুবই প্রিয় একটি গান, মার খেলা নাটকের, আমি শোনাই, এটাও রিকোয়েস্টেড।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই, তোমার ছাড়ার জগতে মোর কেহ কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমার পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই, আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, দীর্ঘ বর্ষ মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাইব, আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। আচ্ছা, আরেকটি গান এসেছে, সেটিও ইনসিডেন্টালি শোভাতা লিখেছে, কারে তুমি ভাসালে আঁখি জলে, এটা হ্যাঁ সেটিও মায়ার খেলার গান। আচ্ছা আমি তাহলে ওটা শোনাই, না বুঝে কারে তুমি ভাসালে আঁখি জলে, শান্তার গলায়। যখন সামনাসামনি ক্লাবে অনুষ্ঠান করেছি বহুবার, যদিও এটি বেঙ্গল ক্লাবে আমার প্রথম, তখনও এরকম অনুরোধের গান গাইতেই ভালো লাগে, কারণ আমার মনে হয় যে ইট সর্ট অফ ক্রিয়েটস অ্যান ইনস্ট্যান্ট ইন্টারাকশন উইথ মাই লাভলি অডিয়েন্স। তো আজকে তো ওরমভাবে হচ্ছে না, আমার সামনে শুধু একটা ল্যাপটপ, কিন্তু সৌগাতা তাও আমাকে পাঠাচ্ছে সুদূর কলকাতা থেকে, অ্যান্ড আই নো দ্যাট অল অফ ইউ আর ওয়াচিং অ্যান্ড সেন্ডিং মি সাচ লাভলি রিকোয়েস্ট, তাই জন্য আমি একটার পর একটা অনুরোধের গানেই যাচ্ছি। হ্যাঁ, না বুঝে কারে তুমি ভাসালে আঁখি জলে, না বুঝে, না বুঝে কারে তুমি ভাসালে আঁখি জলে, না বুঝে ওগো কে আছে চাহিয়া, শূন্য পথ পানে কাহারো জীবনে নাহি সুর, কাহারো
बुझे कारे तुमि भाषाले आखि जले ना बुझे ना बुझे कारे तुमि भाषाले आखि जले ना बुझे परमि काहार नयनेर भाषा बुझनि काहार मरमेर आशा देखो फिरे कार व्याकुल प्राणेर साधक एसेछो दले ओ गो के आछे चाहिया शून्य पथ पाने कहारो जीवने नाही सुख कहारो पराणो चले ना बुझे कारे तुमि भाषाले आखि जले ना बुझे ओगो के आछे चाहिया शून्य पथ पाने कहारो जीवने नाही सुख कहारो पराणो चले ना बुझे कारे तुमि भाषाले आखि जले ना बुझे। थैंक यू फॉर दिस ब्यूटिफुल रिक्वेस्ट সৌগত, তোমাকে একটা রিকোয়েস্ট করছি। তুমি এই যে রিকোয়েস্ট আমাকে পাঠাচ্ছ, ডান দিকে যিনি করছেন তার নামও পাঠাও, দেন আই উড নো হুজ রিকোয়েস্টিং ইট, আর তারও ভালো লাগবে যে আমি তাকে উদ্দেশ্য করে তার পছন্দের গান শোনাচ্ছি। সো আমি জানি না এই গানটা কার রিকোয়েস্ট ছিল। পরের অনুরোধ হচ্ছে তুমি সন্ধ্যার মেঘমালা, আর তারপর মরণারে তুহুম আমাশা। বাহ, দুটো গানই খুব সুন্দর। ইনসিডেন্টালি তুমি সন্ধ্যার মেঘমালা ওয়াজ অলসো কম্পোজড রবীন্দ্রনাথ যখন শিলাইদহে পদ্মার বোটে সেই বসেছিলেন, তখন তুমি সন্ধ্যার মেঘমালা সেটি ওখানে বসে রচনা করেন গুরুদেব। আমি শোনাচ্ছি আর তারপরে চলে যাব ভানু সিংয়ের পদাবলিতে। অল রাইট, আমি একটু সময় নিচ্ছি কারণ গানগুলো একটু বের করতে হচ্ছে। আজকে আমার সাথে কিছুই নেই, শুধু আমার তানপুরা আর গীতবিতানের বই, তাই জন্য একটু গান বের করতে আমাকে 2 মিনিট সময় দিন। মম শূন্য গগন বিহারী, আমি আপন মনের মাধুরী মিশায়ে তোমারে করেছি রচনা। তুমি আমার তুমি আমার মম অসীম গগন বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা, মম হৃদয় রক্ত রাগে তব চরণ দিয়েছি রাগিয়া, ওই সন্ধ্যা স্বপন বিহারী তব অধর এঁকেছি সুধা বিষে মিশে, মম সুখ দুঃখ ভাঙিয়া তুমি
তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা, মম মোহের স্বপন অঞ্জন তব নয়নে দিয়েছে পরায়, ওই মুগ্ধ নয়ন বিহারী মম সঙ্গীত দাব অঙ্গে অঙ্গে, দিয়েছি জড়ায় জড়ায় তুমি আমারি, তুমি আমারি মম জীব মরণ বিহারি, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা, মম শূন্য গগন বিহারী আমি আপন মনের মাধুরী মিশায়, তোমারে করেছি রচনা তুমি আমারি, তুমি আমারি মম অসীম গগন বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা। আজকে আমার ঠিক সেরমই অবস্থা, এই যে গুরুদেবের লাইন লিখছেন এখানে, যে আমি আপন মনের মাধুরী মিশায় তোমারই করেছি রচনা। তো আজকে আপন মনের মাধুরী মিশায় আমি গানগুলো গাইছি, জানি না আপনাদের কেমন লাগছে, যদি মন্তব্য থাকে আমাকে নিশ্চয়ই জানাবেন। আর ইতিমধ্যে আরও কিছু গানের রিকোয়েস্ট এসেছে। আচ্ছা, তুমি সন্ধ্যার মেঘমালা ওয়াজ ফ্রম মুনমুন কুন্ডু, থ্যাংক ইউ ফর দ্যাট বিউটিফুল রিকোয়েস্ট। পরের গানটি মরণরে তুহু মম শ্যাম সমান, আচ্ছা অভিনন্দন চট্টোপাধ্যায়, নিশ্চয়ই। রবীন্দ্রনাথ 12 বছর বয়সে, 12 থেকে 14-র মধ্যে ভানু সিংয়ের পদাবলীর বহু গান রচনা করেছিলেন। হি ওয়াজ ডিপলি ইনফ্লুয়েন্সড বাই দ্য পদাবলী, আর অবশ্যই রাধাকৃষ্ণের প্রেমলীলার কথা, বা তারপরেও কবি ছদ্মনাম নিয়েছিলেন ভানুসিংহ অ্যাট সাচ এ টেন্ডার এজ অফ 12, আর বিভিন্ন গান তিনি কম্পোজ করেছেন এই সময়। এবং মরণরে তুহু মম এত একটা ডিপ গান, তিনি কি অপূর্বভাবে মৃত্যুকে আলিঙ্গন করেছেন এই গানের মাধ্যমে, মরণ মৃত্যুকে, রাধার জন্য যে বিরহ সেটির সাথে একটা প্যারালেল আমি বলবো সলিলোকুই, তো সেটি আমি একটু শোনাই। মরণ রে তুহু মম শ্যাম সমান, মরণ রে তুহু বরণ তুঝ মেঘ জটা জুট রক্ত কমল কর রক্ত ধর ফুট, মেঘ বরণ তুঝ মেঘ জটা জুট
रक्त कमल कर रक्त आधार पुट ताप विमोचन करुण को तब मृत्यु अमृत करे दान तुहु ममा श्याम समान आकुल राधा रिझाती जरा जरा झराई पाशे तब लह संबोधि आखि पात मझु देह तुरोदय को रो पर तुझ रोदय रोदय नींद भरव सब दे तुहु नहीं बिसरबी तुहु नहीं छोड़बी राधा हृदय तू कबहु न तोड़बी हिया हिया राखबी अनुदिन अनुखन अतुलन तोहार ले भानु भने ऐ राधा छिया छिया चंचल चित तुहारी भानु भने ऐ राधा छिया छिया चंचल चित तुहारी जीवन बल्लभ अरनय अधिक सो अब तुह देख विचारी मरण रे तुहु আমার পরের রিকোয়েস্ট দেবাশিস দত্ত রিকোয়েস্ট করেছেন মহারাজও একই সাজে আহা অপূর্ব এই গানটি রবীন্দ্রনাথের সবচেয়ে প্রিয় রাগ বেহাগ ছিল এবং সেই বেহাগের সকলের প্রিয় গান আমি শোনাচ্ছি তারপর গুরুদার রিকোয়েস্ট বাংলার মাটি বাংলার জল আচ্ছা তাহলে আমি আস্তে আস্তে করে যাই আমি খুবই মিস করছি যারা আমার সাথে অনুষ্ঠানে নিয়মিত যন্ত্রণা সঙ্গীতে সহযোগিতা করেন
দিকপাল কিছু মিউজিশিয়ান আমাদের বাংলার মাটির আমি বলবো সম্পদ, বিপ্লব দা, তারপরে সিরাজ কিবোর্ডে, বাবুদা অনেককেই, কিন্তু কোনো উপায় নেই, এই ভার্চুয়ালি এখন গান শোনাতে হবে। আশা করি আপনাদের ভালো লাগছে। প্লিজ কিপ সেন্ডিং ইউর রিকোয়েস্ট অ্যান্ড আই উইল ট্রাই মাই বেস্ট। পরের গানে যাই, মহারাজ একই সাজ। মহারাজ একই সাজ এলে হৃদয়পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মনে লাজে। মহারাজ একই সাজ এলে হৃদয়পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মনে লাজে। মহারাজ একই সাজ গর্ব সব টুটিয়া মূর্ছি পড়ে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছি পড়ে লুটিয়া, সকল মম দেহ মন বিনা সমবাজে। মহারাজ একি সাজে একি পুলক বেদনা বহেছে মধুবায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে, পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, নিরখি শুধু অন্তরে সুন্দর বিরাজে। মহারাজ একি সাজ এলে হৃদয়পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একি সাজ। একটি গান ভীষণ শোনাতে ইচ্ছে করছে গুরুদা, আমি ডেফিনেটলি আপনার রিকোয়েস্টে যাব, আমি একটু পরে আসছি। আর একটি ভীষণ পছন্দের আমার গান, আমি একটু ওটা আগে শোনাই। যেহেতু এই স্কেলে আছি, স্কেলের আসলে রেশটা থাকতে থাকতে আমি আরেকটি গান স্কেলে শোনাই। Oh, no.
পরের গান, আচ্ছা আরেকটি গান, মেঘ বলেছে যাবো যাবো, এটাও আমি খুব ভীষণ ভীষণ ভালো লাগার একটি গান, শুভাশিস মিত্র রিকোয়েস্ট করেছেন, আমি শোনাই। এটাও বেহাগ রাগে, মাকে
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে আমি তো আর নাই, মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কূল মিলেছে আমি তো আর নাই, মেঘ বলেছে যাব যাব, দুঃখ বলে রইল চুপে তাহার পায়ে চিহ্ন রূপে, দুঃখ বলে রইল চুপে তাহার পায়ে চিহ্ন রূপে, আমি যাব যাব, ভুবন বলে তোমার তরে আছে বরমালা, গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা, ভুবন বলে তোমার তরে আছে বরমালা, গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জ্বালা, প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে, মরণ বলে আমি তোমায় জীবন তোরে পাই, মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কূল মিলেছে আমি তো আর নাই, মেঘ বলেছে যাব যাব। তোমার অসীমে প্রাণমূল যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথাও বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণমূল যত দূরে আমি ধাই, মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ
আপনার পানে চাই তোমার অসীমে প্রাণ মন যত দূর হে পূর্ণতব চরণের কাছে যাহা কিছু আছে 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 নাই নাই ভয় সে শুধু আমারে নিশি দিন অন্তর জ্ঞানী সংসার ভার অলোক ফেলিতে কোথায় একাকার জীবনের মাঝে সবুক তোমার রাখিবার যদি তোমার প্রাণ যত দূর আমি মধুর তোমার শেষ যে না পাই ও গো মধুর তোমার শেষ যে না পাই প্রভু হলো শেষ ভুবন জুড়ে রইল লেঙ্গে আনন্দ আবেশ আনন্দ আবেশ মধুর তোমার শেষ চেনা ওগো মধুর তোমার শেষ চেনা দিনান্তে কোনাতে সন্ধ্যা মেঘে সে শোনাতে মন যে আমার গুঞ্জরিছে গুঞ্জরিছে কোথায় নিরুদ্দেশ মধুর তোমার শেষ যে না মধুর তোমার শেষ যে না সাগরের ক্লান্ত ফুলের গন্ধ হওয়ার পরে অঙ্গবিহীন আলিঙ্গনে সকল অঙ্গ ভরে এই গোধূলির ধূসরে নয় শ্যামল ধরার সীমায় সীমায় শুনি বলে বনান্তরে বনান্তরে মধুর তোমার শেষ যে না ও গো মধুর তোমার শেষ যে না আর বেশি সময় নেই, আমি আরেকটি গান শোনাচ্ছি পিলু রাগের ওপর, আমার খুব প্রিয় গান।
কিশোর বাজে আমার প্রাণে, আমি জানি মন জানে, কিশোর বাজে আমার প্রাণে, আমি জানি মন জানে, কিসের লাগে সদাই জাগে, কাহার কাছে কি ধন মাগে, তাকাই কেন পথের পানে, আমি জানি মন জানে, কিশোর বাজে আমার প্রাণে, আমি জানি মন জানে, দ্বারের পাশে প্রভাত আসে, সন্ধ্যা নামে বনের বাসে, সকাল সাঁঝে বাঁশি বাজে, বিকল করে সকল কাজে, বাজায় কে যে কিসের তানে, আমি জানি মন জানে, কিশোর বাজে আমার প্রাণে, আমি জানি মন জানে, কিশোর বাজে আমার প্রাণে, আমি জানি মন জানে, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না, ও যে মানে না মানা, যত বলি রাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানেছে বলে না না, ও যে মানে না বিধুর বিকল হয়ে খেপা পবনে, ফাগুন করেছে ফুলের বনে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায় বলে নাম না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে নাম না না, ও যে মানে মানে না মানা।
পরপর দুটি অনুরোধের গান শোনাই। প্রথম অনুরোধ অমিত দার, অমিত বাসু, বাসু ফাউন্ডেশনের যিনি কর্ণধার, একটি অত্যন্ত প্রিয় বর্ষার গান, বর্ষার প্রেমের গান, সেটি শোনাচ্ছি আগে। তারপরেও আরেকটি আমার মায়ের অনুরোধ, সেটি শোনাব। আজি ঝড়ের রাতে তোমার অভিশাপ, পরাণ সখা বন্ধু হে আমার, আজি ঝড়ের রাতে তোমার অভিশাপ, পরাণ সখা বন্ধু হে আমার, আকাশ কাঁধে হতাশ বাহিরে কিছু দেখিতে নাহি পাই, তোমার পথ কোথায় ভাবি তাই, সুদূর কোন নদীর পাড়ে গহন আজি ঝড়ের রাতে তোমার অভিশাপ, পরাণ সখা বন্ধু হে আমার। কাঁদালে তুমি মোরে ভালোবাসার ঘায়ে, কাঁদালে তুমি মোরে নিবিড় বেদনাতে,
ভালোবাসারে ঘায়ে কাঁদাবে তুমি মোরে, তোমার ওই অভিসারে যাব গো পারে, চলিতে পথে পথে বাজুক ব্যথা পায়ে কাঁদাবে তুমি মোরে, ভালোবাসারে ঘায়ে কাঁদাবে তুমি মোরে, পরাণে বাজে বাঁশি নয়নে বহে ধারা, দুঃখের মাধুরীতে করিল দিশাহারা, সকলে মিলে কেড়ে দিবে না তবু ছেড়ে, মন সরে না যেতে ফেলিলে একে দায়ে কাঁদালে তুমি মোরে, ভালোবাসারে ঘায়ে কাঁদালে তুমি মোরে। রবে কে হায়, এ পরবাসি রবে কে রবে এ সংসারে সন্তাপে শোকে
তেমনও আপন কেহ না। অনুষ্ঠানের শেষ নিবেদন এই গানটি ছিল। সব কিছুর ঊর্ধ্বে, এবং প্রথমেই বলেছি যে রবীন্দ্রনাথই একমাত্র আমাদের আশ্রয়। এত কঠিন সময় দিয়ে যাচ্ছি এবং এটি কখনো যে ফেস করেছি মনে পড়ে না, আদৌ হবে কি না সেটাও জানি না। তারপরেও আছে শান্তি, তারপরেও আছে তার কাছে পুরোপুরিভাবে নিজেকে সমর্পণ করা। একমাত্র ঈশ্বরের কাছে নিজেকে কমপ্লিট সাবমিট করা ছাড়া এখন আমাদের মনে হয় না কোনো উপায় আছে। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা আরেকবার জানাই বেঙ্গল ক্লাবের সকল সদস্যকে। স্পেশাল থ্যাংক ইউ টু নন্দিনীদি, কুণাল দা, অমিত দা, গুরুদা এবং সৌগতা, যার এই টেকনোলজি ও অন্তরালে থেকে পুরোটা সামলেছে কলকাতায় বসে। তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তুমি এটা না করলে হয়তো আমরা পারতাম না, কারণ আমাকে বলা হচ্ছিল যে বেঙ্গল ক্লাবে তো কখনোই ভার্চুয়াল মিডিয়াতে লাইভ অনুষ্ঠান হয়নি, রেকর্ডেড হয়েছে। তো আমিও একটু টেনশনে ছিলাম যে এটা কীরকম হবে। হোপফুলি গান আপনাদের ভালো লেগেছে। আরও অনেক রিকোয়েস্ট আছে আমি জানি, এখানে দেখতে পাচ্ছি বরিশোধরা, আমার ভাঙা পথে রাঙাধুলায় আনন্দধারা, অনেক রিকোয়েস্ট হয়তো রাখতে পারলাম না সময়ের জন্য, পরে আর আবার নিশ্চয়ই শোনাবো আপনাদের গানের অনুরোধ বা অন্যান্য অনুষ্ঠানেও। সকলে খুব ভালো থাকবেন, আমি সকলেই সুস্থ থাকবেন, এটাই এখন এত দেশে দূর, মানে দেশ থেকে এত দূরে থেকে আমি এটাই, আই ক্যান অনলি প্রে ফর দ্য ওয়েলবিং অফ অল অফ ইউ, and each and every one of you means so much to me.
সো অল মাই বেস্ট অ্যান্ড অল মাই রিগার্ডস, প্রণাম বড়দের সকলকে, শুভরাত্রি। Ladies and gentlemen, we have come towards the end of Boishakh, and as per the inspiration of our president and special initiative taken by one of our senior members, Advocate Amit Basu, we were able to stage this event tonight. Amidst the harrowing experience we all are going through, counting between life and death, we thought of bringing some diversion in our minds and pay our deep respect and homage to Kovi Guru Rabindranath Tagore to commemorate his birth anniversary. Madam Shriya Guha Thakurta, with all her fame and passion for Rabindra Sangeet, which she has mastered over the years, her presentation with her melodious voice was unparalleled. We have no words to thank Shriya. Our heartfelt thanks to our sponsors for tonight, Basu Foundation for the Arts, a creation of Advocate Amit Basu, and Lopchu Tea. Both the sponsors have been arranged by Advocate Amit Basu. Our thanks to Mr. Gurudas Mitra, IT in charge for Bengal Club, for coordinating the entire event through YouTube, and to Madam Shougata Sen as well for managing the stream yard on the other end, and both of them helping us to bring this event seamlessly before us live from US. Thanks to Gurudas and thanks to Shougata. We would also like to thank CEO of the club and his team for putting up this event. Our special thanks goes to one of our GC members, Afroz Randerin, and also the chairman of FNB committee, to coordinate with Mrs. Sonali Basu, wife of Advocate Amit Basu, for designing the delectable cuisines of Thakur Bari Ranna for tonight as takeaways. We also thank Mr. Sunit Mandal and his team for presenting the food tonight. I'm sure most of you have ordered for the food and would enjoy the dinner as well after this lovely program. Our vote of thanks would remain unfulfilled, and that's the reason I always keep it at the end to thank each one of you, all our viewers, for logging in and listening to this wonderful program. Shreya had been performing live from US, and this is the first time we are having a live performance on virtual platform. So good night, Shubharatri, Shobai Bhalo Thakben.